ওয়েলকাম টু বেঙ্গল সিভিল ইঞ্জিনিয়ারিং বেঙ্গল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। কিউরিং কী জন্য করা হয় এবং কিউরিং কতদিন পর্যন্ত করা হয়, এটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। ইন্টারভিউতে এটা জিজ্ঞেস করা হয়, অনেকের উত্তর দিতে পারে না। কিউব টেস্ট কত দিনে হয় এবং কলম ডিশাটারিং কত ঘন্টা করতে হয় এবং আপনি সিমেন্টের যে সেটিং টাইম কত টাইম, ফাইনাল সেটিং টাইম, ইনিশিয়াল সেটিং টাইম। কলমে দেখতে পাচ্ছেন পানি মারছে, এটাকে বলা হয় কিউরিং। কিউরিং করতে হয় মিনিমাম 7 ডেজ থেকে 28 ডেজ তক, 7 দিন থেকে 28 দিন পর্যন্ত কিউরিং করতে হয়। কেননা আমাদের কিউব টেস্ট হয় একটা 7 দিনে, একটা হয় 28 দিনে। কিউরিং কী জন্য করি? কংক্রিট করার পরে দেখবেন ডিশাটারিং যখন আমরা করি অটোমেটিক হিট বাইরে চলে আসে, গরম থাকে। হিট বাইরে চলে আসা মানে ভিতরের যে কংক্রিটের যে ভিতরে ওয়াটার থাকে, ওয়াটারকে বাইরে চলে আসে। এই জন্য হিট ঠান্ডা করার জন্য আমাদের কিউরিং করতে হয় বা পানি মারতে হয়। এটা না করলে আপনার কংক্রিটের স্ট্রেন্থ পুরো জিরো হয়ে যাবে। এই জন্য কিউরিং করতে হয়। এটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। সিভিলের ইন্টারভিউতে এটা জিজ্ঞেস করা হয়, কিউরিং কী জন্য করি। কংক্রিটের ইনিশিয়াল সেটিং টাইম 30 মিনিটস, 30 মিনিট, আর ফাইনাল সেটিং টাইম 10 আওয়ার্স, 10 ঘন্টা। এটা কিন্তু ইন্টারভিউ করছেন। কংক্রিটের ইনিশিয়াল সেটিং টাইম 30 মিনিটস, ফাইনাল সেটিং টাইম 10 আওয়ার্স। কলম ডিশাটারিং টাইম 12 আওয়ার্স, 12 ঘন্টা পর কলম খুলতে পারেন। আর স্ল্যাব ডিশাটারিং টাইম 14 ডেজ। কংক্রিটে হানিকম কী জন্য আসে, এটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। যদি কোথাও শ্যাটারিংয়ে গ্যাপ থাকে, কংক্রিট লিকুইড স্যালারি বাইরে চলে আসে, তখন হানিকম আসে। রডের কভার না থাকলে হানিকম আসে, বোর্ড যদি রডে টাচ থাকে হানিকম আসে। এই জন্য প্রপারলি ভাইব্রেশন করে কংক্রিট করবেন, কভারগুলো দেখে নেবেন, তাহলে হানিকম আসবেন না। কংক্রিটের কোয়ালিটি ভালো করার জন্য আপনার এটা করতে হবে। সিভিলের কিন্তু এটা ভেরি ইম্পর্ট্যান্ট টিপস। এখানে কংক্রিট হচ্ছে M25 গ্রেডের। M25 গ্রেডের ইস্যু কত? 1:1:2, 1 ভাগ সিমেন্ট, 1 ভাগ বালি আর 2 ভাগ পাথর। এক M25 গ্রেডের ওয়েট কত? 2500 কেজি। এগুলি ফ্রেন্ড কিন্তু ইন্টারভিউ করছেন। ফ্রেন্ড কমেন্ট করে বলবেন আপনাদের কোন ধরনের ভিডিও প্রয়োজন, পেয়ে যাবেন। যে কোনো কমেন্ট করতে পারেন। সকাল 6টা থেকে রাত 12টার ভিতরে আপনি অ্যান্সার পেয়ে যাবেন।